আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু রাইসাস ডায়েরি। আজকে আমি আপনাদের সাথে কিছু অনলাইন প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে যাচ্ছি। আমি কিছুদিন আগে এই প্রোডাক্টগুলো হাতে পাই, তো ভাবলাম আগে আমি নিজে ইউজ করি, যদি আমার ভালো লাগে দেন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট আমি এই পার্সেলটা আনবক্সিং করছি। এটার ভিতরে ছিল একটা ব্যাগটা হচ্ছে একদমই র্যান্ডমলি ইউজ করার জন্য। ব্যাগটার কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটার কিন্তু ভিতরে ভালোই স্পেস ছিল, একটা ফোন সহ চাবি, তারপর আরও অনেক কিছুই কিন্তু এটাতে আপনি ক্যারি করতে পারবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা যদি ব্যাগটি নিতে চান তাহলে আমি তাদের পেজের নামটা মেনশন করে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। আর বাকি পার্সেলগুলো আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এইটাই ছিল আজকে আমার ভিডিও। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।